ডিয়ার ফ্রেন্ডস, পাত্র একাডেমিতে তোমাদের স্বাগত। আজকের এই সেশানে আমরা জেনারেল সায়েন্সের 10টি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। আজকের প্রথম প্রশ্ন, নিম্নোক্ত কোন অঙ্গের সমস্যা হলো ডায়াবেটিস? 1 নম্বর অপশান অগ্ন্যাশয়, 2 নম্বর অপশান কিডনি, 3 নম্বর অপশান পাকস্থলী। সঠিক উত্তর অগ্ন্যাশয়। ডায়ালাইসিস হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে যাদের কিডনি সঠিকভাবে কাজ করে না তাদের শরীর থেকে অতিরিক্ত তরল, বজ্র এবং টক্সিন অপসারণ করা হয়। 2 নম্বর প্রশ্ন, পোলিওমাইলাইটিস রোগের প্রতিষেধক কোনটি? 1 নম্বর অপশান অ্যান্টিহিস্টামিন ভ্যাকসিন, 2 নম্বর অপশান টেট্রাসাইক্লিন ভ্যাকসিন, 3 নম্বর অপশান স্যাবিন ভ্যাকসিন। সঠিক উত্তর স্যাবিন ভ্যাকসিন। ওরাল পোলিও ভাইরাস ভ্যাকসিন বা সংক্ষেপে যাকে বলা হয় ওপিভি বা স্যাবিন ভ্যাকসিন এর উদ্ভাবক অ্যালবার্ট স্যাবিনের নামে এর নামকরণ করা হয়েছে। 3 নম্বর প্রশ্ন, মিথাইল অরেঞ্জ ক্ষার দ্রবণে কী বর্ণ ধারণ করে? 1 নম্বর অপশান হলুদ, 2 নম্বর অপশান গোলাপি লাল, 3 নম্বর অপশান কমলা। সঠিক উত্তর মিথাইল অরেঞ্জ ক্ষার দ্রবণে হলুদ বর্ণ ধারণ করে। মিথাইল অরেঞ্জ অ্যাসিড দ্রবণে গোলাপি লাল বর্ণ ধারণ করে। 4 নম্বর প্রশ্ন, হ্রদের উপরিতলের জল যখন বরফে পরিণত হয় তখন হ্রদের নিচের তলের জলের উষ্ণতা কত থাকে? 1 নম্বর অপশান 4 ডিগ্রি সেলসিয়াসের কম, 2 নম্বর অপশান 4 ডিগ্রি সেলসিয়াস, 3 নম্বর অপশান 4 ডিগ্রি সেলসিয়াসের বেশি। সঠিক উত্তর 4 ডিগ্রি সেলসিয়াস। 5 নম্বর প্রশ্ন, একটি সেলাই মেশিনের গতি কীরূপ? 1 নম্বর অপশান দোলন গতি, 2 নম্বর অপশান বৃত্তাকার গতি, 3 নম্বর অপশান ঘূর্ণন গতি। সঠিক উত্তর দোলন গতি। 6 নম্বর প্রশ্ন, পিডাঙ্কেল কি? 1 নম্বর অপশান ফলের বৃন্ত, 2 নম্বর অপশান পাতার বৃন্ত, 3 নম্বর অপশান ফুলের বৃন্ত। সঠিক উত্তর ফুলের বৃন্তকে পিডাঙ্কেল বলা হয়। 7 নম্বর প্রশ্ন, মেন্ডেল আবিষ্কৃত সূত্র নিম্নোক্ত কী নামে পরিচিত? 1 নম্বর অপশান এক সংকর জনন, 2 নম্বর অপশান মেন্ডেলবাদ, 3 নম্বর অপশান জেনেটিক্স। সঠিক উত্তর মেন্ডেলবাদ। 8 নম্বর প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজন চলাকালীন নিম্নোক্ত কোন দশায় নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে? 1 নম্বর অপশান মেটাফেজ, 2 নম্বর অপশান টেলোফেজ, 3 নম্বর অপশান প্রোফেজ। সঠিক উত্তর টেলোফেজ। 9 নম্বর প্রশ্ন, ক্যান্সার সৃষ্টিকারী পদার্থকে কী বলা হয়? 1 নম্বর অপশান কার্সিনোজেন, 2 নম্বর অপশান মিউটাজেন, 3 নম্বর অপশান টেরাটোজেন। সঠিক উত্তর কার্সিনোজেন। আজকের শেষ প্রশ্ন, ক্যালোরিমিটারের মূল নীতি কোনটি? 1 নম্বর অপশান মোট বর্জিত তাপ ইকুয়াল টু মোট গৃহীত তাপ, 2 নম্বর অপশান মোট বর্জিত তাপ সমান মোট প্রযুক্ত তাপ, 3 নম্বর অপশান মোট বর্জিত তাপ সমান মোট উদ্ভূত তাপ। সঠিক উত্তর মোট বর্জিত তাপ সমান মোট গৃহীত তাপ। উষ্ণ বস্তু কর্তৃক বর্জিত তাপ সমান শীতল বস্তু কর্তৃক গৃহীত তাপ। এটি হলো ক্যালোরিমিতির মূল নীতি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।